পিন্ধিছ যেও শাড়ি ফুল পড়িছে ধরি ধরি মো রাধা মাই ফুল পড়িছে ধরি ধরি তোর শাড়ির পনতে কিয়ে কিয়ে বসিছিলা রে রাধা মোর গোলা রমালা মো ছয়েলা রাসা মোর কফি নয়েলা বাহার বাহুটি সুতা মো রাধিকা বাহার বাহুটি সুতা হ্যাঁ তোমার কজল কার কে দিলে কজল তোমার বাহার বাহুটি সুতা কে দিলে হে শাড়ি যেন অছে যে কেতে কেজি অছে কবনি কে সক আগো আখির কজল রেখা বাহার বাহুটি সুতা মো রাধিকা বাহার বাহুটি সুতা কে আনি দেলা তোতে চুটি মোঠা মণিলা রাধা মোর নব চইলা মোর ছয়েলা রাধা মোর কষি হয়লা করিছ কপালে ধারণ তার নাম কিয়ে অছে কহি দেব ভোলা গো শুন গো নব ছয়েলা মোর ছয়েলা রাধা মোর কষি হয়লা সিন্দুর না কে না যদি সিন্দুর বলি করে তার যদি নাই বেলে কেন নো পেলো কে তোমকে দেলা টুকিল কে যে দিয়াছ ই জোয়ান লোক তো দিনি হ কে যে সব টুকিল বিহারে দিয়াছ তুই বিহারে বি দিয়ে যে তুমি ময়লা মনে ময়লা ময়লা নে রে গালসা মহিলা কহব মোর কথা তো আজ ফেলি চোছে না গো মহিলা মা মানে ও তোমার মা মানে যদি ইতার না যদি সিন্দুর হয় গো কে যে দি হেছ হ্যাঁ রাধিকা বইলে জগতনাথ গো কহিদেবী শাড়ি জন্ম চরিত্র এমা পার্বতী কাটিলে সুতা গো বাবু ঈশ্বর বইলে পাট মুকুতা রাধা যেন শাড়ি পিঁধিলে রাধাঙ্ শাড়িকে দেবদেব মহাদেব এবং মাতা পার্বতী মিশি করে বনেছিলেন আগ পার্বতী কাটিলে সুতা গো বাবু ঈশ্বর বুণিলে পাট মুকুতা এমা পিন্ধি অছি মুহি অমল নবসনর শাড়ি মোর শাড়িরে সাড়ে সাত কেজি সুতা লাগি অছি কাহিনা যে ব্রেক কল ই শাড়ির কথা নিয়ে কহ বাবু দ্বাপর যুগে রাধা যেন শাড়ি পিঁধিলে তাঁর শাড়ি গণি গণি কর সাত সাড়ে সাত কেজি সুতার তৈরি হয়েছিল শাড়ি আগ শাড়ি সাড়ে সাত কেজি সুতা লাগি অছি মছ কচ্ছ পর ধরি পড়ি অছি এবার আগরে শ্রীকৃষ্ণ মোর পছে বলরাম
ভগবান শ্রীকৃষ্ণকে রাধা স্নেহ করুলে বলি আগাড়ে রাখলে চিনভার নেই তাল জান নেই পেহচান আর বিন বোলাই মেহমান আেড় হাত ছাড়ি করে কলিযুগে সমস্তে আমি পনত কানি ছাড়ছ দেড় হাত ছাড়ি করে সেটা দেড় শ্বশুর বলরাম রয়েছে মূর্তি তুমি পুছি আর দেড় শ্বশুরকে কে যে মান্য করছেন যে আজ বুঝে করে কহিদেবা তো দেড় শ্বশুর বলরাম রহলে বলি করে আমি এটা পজাড়ে পনত কানি ছাড়ছ মান্য করবা পাই এ মা আগরে শ্রী কৃষ্ণ মোর পছে বলরাম অনুসয়া দেলে আনিক মোহন অনুসয়া দেলে আনি কাহিঁ রাম কাহিঁ রাম রাম পরি রাজা নাহি কাহিঁ সীতা কাহিঁ সীতা আউ সীতা পরি সতী নাহি লক্ষ্মণ পরি ভাই নাহি হনুমান পরি ভক্ত নাহি আর শ্যাম এটা ঢোলিয়া নেই নিজের মহিকে তুমি ভাল কহবা এ পিলা আসে তোমাকে কথাটে বুঝে করে কহ ত্রেতয়া যুগরে যেতবে লঙ্কবতী রাবণ সীতা মাতাকে চোরি করি করে নিয়ে গলা তো লঙ্কারে অগ্নি পরীক্ষা দিয়ে করে সীতাকে ঘরকে আনিলে তো অযোধ্যাবাসী কে বি দেখি নিতে যে সীতা অগ্নি পরীক্ষা দিয়েছেন ফের থে প্রমাণ কলে যে সীতা অসতি কলঙ্কি বিটপি বলি করে তো সীতা মাতাকে গর্ভ অবস্থায় রামচন্দ্র তাঁকর ভাইকে কহি করে ছাড়ি দেলে জঙ্গল ভিতরে সীতা কলঙ্কিনী নারী বলি করে প্রমাণ নেই এটা প্রজাগণ মানে যেতবে কহি বসলে রাজাঙ্কর কর্তব্য কানা জাণিছ সমস্ত প্রজাগণঙ্কর কথা মানিকর চলবার কথা তো রামচন্দ্র যেতবে ছাড়ি দেলে সীতা মাতাকে কি ছাড়বাকে গলে লক্ষ্মণ ছাড়বাকে গলে তো লক্ষ্মণ যেতবে জঙ্গল ভিতরে সীতা মাতাকে ছাড়ুছন কান্দি কান্দি করে তাঁকর পাদ তলে সীতা মাতাকে ক্ষমা মাগুছন তুমি তো যেহেতু মোর বড় ভাউজ বড় ভ্রাতা পিতা তুল্য বড় ভাই বাপা সমান মুই মোর রামচন্দ্র ভাইকে বাপা সঙ্গে সম্মান করেছিলি আউ মোর বড় ভাউজ সীতাকে মা সঙ্গে সম্মান করেছিলি চৌদ বর্ষ পর্যন্ত বনবাস কালে সীতা মাতাঙ্ক সঙ্গে লক্ষ্মণ রয়েছে কিন্তু তাঁকর চেহারা তো নেই দেখি লক্ষ্মণ হ্যাঁ এতে ভক্ত লে যে লক্ষ্মণ কে এটা সীতা মাতাঙ্কর সব জিনিসকে চিহ্নাইলে কি জিনিসকে বি চিহ্নি পারি মাত্র গোটে জিনিসকে চিহ্নি পাইলে বলে তাঁকর কিছু চেহারাকে তো লক্ষ্মণ চৌদ বর্ষ পর্যন্ত নেই দেখি বলে মা সঙ্গে সম্মান করে আজিকালি ভাউজ সঙ্গে লোক কে অন্য অত্যাচার করে দিয়েছে ত্রেতয়া যুগরে লক্ষ্মণ মা সঙ্গে সম্মান করেছিল লক্ষ্মণ খাই তাঁকর সীতা মাতাঙ্কর পাদকে দেখিলে পাদরে যে পাউজি মাতা পিঁধিলে সে পাউজিকে খালি চিহ্নি পারিলে লক্ষ্মণ তো পাউজিকে চিহ্নি পারিলে তো যেতবে লক্ষ্মণ ছাড়বাকে সীতা মাতাঙ্কু যাইছন তো দেখ কান্দি কান্দি করে তাঁকর পাদ তলে পড়িগলে আউ লক্ষ্মণ কেতে নিহুরা হয়েছেন মোর বড় ভাই আজ্ঞা দেলে বলে মুই তোমাকে ছাড়ি দেছি তো সীতা মাতা লক্ষ্মণকে আশীর্বাদ করে যেহেতু ত্রেতয়া যুগের মোর সান ভাই হিকর তুমি মতো এত মান্যতা দিয়েছ মোর চেহারাকে আজি পর্যন্ত তুমি দেখি নাই পারবার যেতবে দ্বাপর যুগ আসবা সেই প্রভু রামচন্দ্র কৃষ্ণচন্দ্র হেবে আউ তুমি বলরাম বড় ভাই হিকর জন্ম হব আউ সে জন্মরে মুই তোমার ভাই হিকর জন্ম হেবি আউ তুমি মোর দেড়শুর হিকর জন্ম হব ই জন্মরে যেটা মোর তোমার চেহারা নেই দেখবার দ্বাপর যুগরে মুই মধ্যে তোমাকে সেটা মান্যতা দেবি আউ তোমার চেহারা মুই দেখে তেণু করে সীতা মাতা আশীর্বাদ করে বলে করে সমস্তে ভাই এবং দেড় শ্বশুর মানামুনি করছেন আগ মোর এটা তো শাড়ি জড়ি মোর চরিত্র কথা বুঝে গেল ইহাদে আসিগাল সিন্দুর তো জন্ম হেলা যে কেনু হেলা হে সিন্দুর ধলা কে জেনে হেলা কোলা কে জেনে হেলা হলদিয়া কে জেনে হেলা ধূপ কে জেনে উজালা কলার কে এটা কে জেনে তুমি তো বৈরাগী দিব্য লিখে আছো বলে সিন্দুর লাল কে জেনে হাটা কহব এক নম্বর আচ্ছা আর তো আরে ফের কহব তা জানিছ না বিয়া তাম বিয়া
বিবাহিতা মা মানে যেন মা মানে কি বিবাহিছন ই মা এন্তা কর ফাটিছে গো এ বাইটা টঙ্গিয়া করলা বাড়ি হইছে পুতা কা কর কেতে কষ্ট নে জীবন যাপন করুছে মুই ধন কি সে ধন জীবন বলি জীবন এটা জমি জেনতা অসার মাস পানি নে মাইলে সুখি যাইছি কেনতা হইছে কি তো মাই গো সিন্দুর কেন ঠারু জন্ম হেলা এটা কইবো ফের তুমি মা মানে কেতে জাগানে লগাছন সিন্দুর সেটা কইবো আচ্ছা কেনতা করি লগাবাটা হেটা কইবো কেতি লগাবাটা হেটা কইবো কে বসি করি সে লগাবাটা সই করি সে লগাবাটা এই ভয় কথে মু কই দইছে তুমি কইলা এ আমার কল বদন এ আমার কল বদন ই মোর মাথার সিন্দুর কউছ সুন কল কান কল বদন এ মোর মাথার সিন্দুর কউছ সুন কল কান কল বদন যেতবে পৃথিবীটা শূন্যময় ছিলাম সর্বপ্রথমে ধরা পৃষ্ঠরে আদিমাতা জন্ম হলে আদিমাতা জন্ম হইকরি আদিমাতা রজবতী হইলে রজ যেতবে তলে পড়ি করে বসুধারে সুখি যাইতিলা সে আদিমাতাঙ্ক রজর হি সিন্দুরটা জন্ম হইতিলা আদিমাতাঙ্ক রজ যেন্তা লালবর্ণ লালবর্ণ সেতির পাই সিন্দুর মধ্যে লালবর্ণ আগো আদি রজ রূপ জাতাগো বাবু সিন্দুর বলি সোনাগো রামন তেলে গো মোর মহা সুতা রামন তেলে মা মোর মহা সুতা ই সব অলঙ্কার কানু জান গো মোর কর বদন তোমে ফেরি যত মস দান গো মোর মন মোহন সর্বপ্রথমে গাধি পাধি করে আসিকি পূর্ব দিকে চাহিদা সিন্দুর কে ধারণ করছেন আউ আজিকালি মা মানে তো কেনতা সিঙ্গুর ধারণ করছেন কেন মা মানে মাচিস খাড়ি লগে দছেন মাচিস গানি আলো লগাবে মুই দেখিছে মোর দুই নজানে কেন মা মানে বাড়ি মাটিরে লগে দছেন কেন মা মানে খিলা রে হ্যাঁ হ্যাঁ মোর কনিয়া বিড়ি নে লগাসি যে হেতা কেনতা জি আজি কইতে বা হেনতা জিনিস দ্রব্যরে লগাবাটা হইছে তো শাস্ত্ররে কবি প্রমাণ দেলে আমার এই পাঁচটা আঙ্গুটি হইছে পঞ্চ পাণ্ডব পঞ্চ পাণ্ডব ভিতরে শ্রেষ্ঠ হচ্ছেন যে নকুল ই কনিষ্ঠ আঙ্গে সিন্দুর কে ধারণ করছেন ও কনিষ্ঠ পূর্ব দিকে চাহিত সিন্দুর ধারণ করছেন পহলা মা মানে পহলা নিজে কপালে যেটা মথারে মথারে লগাছেন সেটা কেন কহছেন সেটা কহছেন পতি
দুই নম্বর মথার যেটা লগাইছন সেটা কহসন সত্যি। তিন নম্বর ভগবানকে পূজা অর্চনা করে সারা পরে গলারে লগাইছন সেটা কহসন ভগবান। চার নম্বর যেতেবেলে তোমার তোমার ঘরকে ফেরি যাও পিলা, মোর ঘরকে তুমি মই তোমকে জোহার ঠিক আছে মাই দেউছে যা শুননা পিলা ভেরি গুড যা টিকে ছাড়ি দেবা দূর কর মাই গো আজে ন নিও অলগা দিন নে আসে নে কে সখা হে হন্তা নাই কহানা ই পিলা ঘর কে ফেরি জাহানা আন নাই গো মাই নাই যে মই মান্য রে ভড়া যা তুমি নন্দর নন্দন হি মোরে কোলা বদন ফেরি জগ কান তুমি তোমার সদন হেনটা নাই কহান ফেরি জহানা নাই কহানা ফেরি জহানা মঞ্জরে ভরা যা তুমি হি মোর কলা বদানা ফেরি তুমি সদানা হি মোর মহানা ফেরি তুমি তোমার সদানা শাসর পিলা তুমে গো এত কথা নাই কহন তোমার মামু জানলে মতে গো প্রতি নাই দিবানা তোমার বাপা নন্দ রাজা কে তুমি দাদা বলি কর মান্য কর দাদা বলছ তোমার মা কে তুমি ডেড়শাস বলি কর মান্য কর ডেড়শাস বলছ ডেড়শাস র পুয়া তুমি মতে মাই কহব মই তোমকে ভঞ্জা কহবি আউ ই হুরিয়া কোন লিখে কেনতা আউ কেনতা সে মতে চোর বলছ গো মাই ঘর কে নিও ভঞ্জা করছ তুমি হুরিয়া কেনতা করছ ভঞ্জা বলি চাললো না ঘর কে নিও মতে রাড় কে তো চস্তনে একড়ে গেলতে ইরো সখা গুলা গুলা হলসেল ইয়ারো চপটা চেরো সস্তা সুন্দর দন্দন বিপিএল চস্তনা তোমার বাবু জানলে মতে ফেরি মাঞ্জরে ভরা যা তুমি নদর নদন কি মোর করা বদন ফেরি জগতান তোমার সদন কি মোর মনা মহান ফেরি জগ বাব তুমি তোমার সদন কথা মানব কি নাই মান মতে সৎ কথা কহ তোমার কথা মানমি গো মাই তুমি জানা কল মুই কহিনি মুই জানা কহিনি তুমি কহল আগে গোটে গীত প্রমেশ করে যখন ভ্রমর গান কহ কেন কেন গীত আছে
ভমর রে আহা ই গানা গাইবার লাগি আমার আজ্ঞা ফরমাইশ করেছ। আচ্ছা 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 সকাল তো পালা না গোটে জোড়ে সম্বলপুরী পুরা গ আউ বন্ধ করবো আজ্ঞা বলুছ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভমর রে ভমর রে ভমর রে ভমর রে তুই ভুলকে অথানি বরণ ভমর রে তুই ভুলকে অথানি বরণ ভমর রে খালি ভুলে ফুলাই পারব দিনে পারব দিনে পারব খালি ভুলে ফুলাই পারব দিনে পারব দিনে পারব চুমি না বুকে সাথে তার ধর ভমর রে ভমর রে ভমর রে তুই ভুলকে অথান করণ ভমর রে ভমর রে ভমর রে সত্য ভুলকে অথান করণ ভমর রে ফুলে দেখিব হমরা মরা ধাতাকে বসামি মোর ফুলে তুই ছিল ভমতার খুশি লাগি তুমি দেখু ফুলে ফুলে দেখিব হমরা মরা ধাতাকে বসামি মোর ফুলে ফুলে ফুল নেই পারা বলি নেই পারে বলি নেই পারে বলি তালে বলি ফুল নেই মাই গো হ্যাঁ এ তুমি নেবো গে সাথে তার ভিতরকু গলে শ্যামা